যদি আপনারা ভূমিকম্প থেকে বাঁচতে চান তাহলে আমার এই টিপসটিকে অবশ্যই ফলো করুন। আর হ্যাঁ, আপনাদের একটি ফলো আমার ভিডিও করার অনেক উৎসাহ বেড়ে দেয়, তাই একটি ফলো করে যাবেন অবশ্যই। আমার এই ভিডিও হয়তো আপনার হতে পারে জীবনের সেরা ভিডিও। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ঢোকার পর আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে যায় আপনারা লিখবেন লোকেশন সার্ভিস। লোকেশন সার্ভিস লিখে সার্চ দেওয়ার পর আপনাদের নিচে লেখা আসবে আবার লোকেশন সার্ভিস। লোকেশন সার্ভিসে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন আর্থকুইক অ্যালার্ট নামে যে অপশনটি আছে, অপশনের উপর চাপ দেবেন। চাপার পর এরকম একটা আপনাদের ইন্টারফেস আনবে। আনার পরে আপনারা ওই যে আবার দেখতে পাবেন আর্থকুইক অ্যালার্ট, ওই অ্যালার্টটি যদি আপনার অফ করা থাকে তাহলে আপনারা চালু করে দেবেন। দিলে আপনারা যখন ভূমিকম্প উঠবে তার আগে আপনারা এই অ্যালার্টটি আপনাদের অ্যালার্মের মতো বেজে